একদিন টুনি প্রচন্ড জ্বর হয়। তার ছানা টিঙ্কু তার মায়ের কাছে বসে বসে কান্না করতে লাগে। তার ছানা টিঙ্কু অনেকদিন ধরেই কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই টিঙ্কু তার মায়ের লেগে কিছু খাবার খুঁজতে যায়। তখনই টিঙ্কু একটা খাবারের দোকান দেখতে পায়। টিঙ্কুর কাছে খাবার কেনার জন্য কোনো টাকা পয়সা ছিল না, তাই টিঙ্কু সেই দোকান থেকে কিছু খাবার চুরি করে পালাতে থাকে। তখনই সেই দোকানদার টিঙ্কুকে দেখে ফেলে। তখনই সেই দোকানদার একটা লাঠি নিয়ে টিঙ্কুকে খুব মারে। টিঙ্কু কাঁদতে কাঁদতে অসহায় হয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে দেখে তার মাকে কে যেন ছুরি মেরে দিয়ে চলে গেছে। তখনই টিঙ্কু কাঁদতে কাঁদতে বলে, বন্ধুরা আমার মা আবার ফিরে আসবে, তোমরা যদি লাইক করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব